যে সমস্ত বাচ্চারা সলিড ফুড খাওয়া শুরু করে দিয়েছে তাদের ক্ষেত্রে তো এই ব্যাপারগুলো একটু মেনে চলা উচিত। আর যে সমস্ত বাচ্চারা ব্রেস্ট মিল্ক খায় মায়ের, তো সেক্ষেত্রে মায়েরও কিন্তু এই কটা দিন বাচ্চার যদি সর্দি কাশি বা ঠান্ডা লাগার মতন সমস্যা থাকে, তো সেক্ষেত্রে এই সমস্ত খাবারগুলোকে একটু অ্যাভয়েড করা ভালো। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? লেটস টক অ্যাবাউট চ্যানেলে আপনাদের প্রত্যেককে অনেক অনেক ওয়েলকাম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বাচ্চাদের যখন সর্দি কাশি ঠান্ডা লাগার মতন সমস্যা চলে বা ভাইরাল ইনফেকশনের ফলে বাচ্চাদের সর্দি কাশির সাথে জ্বর এই সমস্যাগুলো চলে, তো তখন আমরা বাচ্চাদেরকে কি কি খাবার দাবার খাওয়াতে পারি আর কি কি খাবার দাবার ওদেরকে এই টাইমগুলোতে খাওয়ানো উচিত নয়। চলুন উইদাউট এনি ফার্দার ডিলে আজকে ভিডিওটা স্টার্ট করি। তো দেখুন, বাচ্চাদের যখন সর্দি কাশি ঠান্ডা লাগার মতন সমস্যা চলে, সেটা যে কারণেই হয়ে থাকুক, সর্দি কাশি ভাইরাল ইনফেকশন থেকে হয়ে থাকুক বা যে কোনো অন্য কোনো রকমভাবে ঠান্ডা লেগে থাকলে বাচ্চা যখন সর্দি কাশি ঠান্ডা লাগার মতন সমস্যা চলে, যদি বাচ্চা সেই সময় জ্বরও এসে থাকে, তো ওই সমস্ত দিনগুলোতে না বেশ কিছু এমন খাবার দাবার আছে যেগুলো না খাওয়ালেই বাচ্চাদেরকে ভালো হয়। কারণ জানেন তো, সর্দি কাশি ঠান্ডা লাগা, গলা ব্যথা, তার থেকে জ্বর আসা ইত্যাদি নানান রকম যে প্রবলেমগুলো হয়, তার সাথে অ্যালার্জির অনেকটাই সম্পর্ক থাকে। এবার অনেক সময় এরকম হয়ে থাকে যে এমন বেশ কিছু খাবার দাবার আছে যে খাবার দাবারগুলোতে আপনার বাচ্চার নর্মাল টাইমে কোনো রকম কোনো সমস্যা হয় না। যেমনটা আমার বেবির ক্ষেত্রেও নর্মাল টাইমে ওর কোনো খাবার থেকে কোনো রকম অ্যালার্জির মতন সমস্যা হয় না। যখন সর্দি কাশির সমস্যা চলে, ভাইরাল ইনফেকশন থেকে হোক বা যে কোনো কারণে হোক সর্দি কাশির মতন সমস্যা, জ্বরের মতন সমস্যা চলে, সেই টাইমগুলোতে কিছু কিছু পার্টিকুলার খাবার আছে যাদের যাদের মধ্যে একটু অ্যালার্জি তৈরি করার প্রবণতা থাকে। তো সেই পার্টিকুলার খাবারগুলো সেই সময়তে যদি ইনটেক করে বাচ্চারা, তখন ওই সমস্যাগুলো আরও বেড়ে যায়। মানে হাঁচি কাশি সর্দির বা শ্বাসকষ্টের মতন সমস্যা, গলায় ব্যথার মতন সমস্যাগুলো অনেকটাই বেড়ে যায়। এবার আপনাদের সাথে শেয়ার করি যে ঠিক কী কী খাবারগুলো এই সর্দি কাশি, জ্বর, গলা ব্যথা বাচ্চাদের যখন থাকবে তখন ওদেরকে না খাওয়ালেই ভালো হয়। নাম্বার 1 হচ্ছে কাউ মিল্ক বা ওই যে প্যাকেটের যে দুধগুলো হয়, দোকানে কিনতে পাওয়া যায় সেরকম দুধ বা কাউ মিল্ক থেকে তৈরি করা কোনো প্রোডাক্ট। কারণ এই সমস্ত মিল্ক প্রোডাক্টগুলো অনেক সময় বাচ্চাদের এই যে শ্লেষ্মা আছে বা মিউকাস আছে সেটাকে বাড়িয়ে দেয়। সেকেন্ড যে খাবারের কথা বলবো সেটা হচ্ছে ডিম। বিশেষ করে ডিমের সাদা অংশটা, ওখান থেকে অনেক বাচ্চাদের নর্মাল টাইমেই অ্যালার্জি হয়। সেই অ্যালার্জির লক্ষণ হিসেবে তাদের হাঁচি কাশির মতন সমস্যা হয়ে থাকে। সর্দি কাশি যখন চলবে, আপনার বাচ্চা যদি অ্যালার্জি ডিম থেকে নাও থাকে অন্য টাইমে, নর্মাল টাইমে, এই পার্টিকুলার সর্দি কাশি জ্বর ঠান্ডা লাগা গলা ব্যথা এই টাইমগুলোতে ডিমটা না দেওয়াই ভালো বাচ্চাকে। এবং যদি দিতেও হয় তাহলে সেক্ষেত্রে কুসুম চাইলে দিতে পারেন, বাট সাদা অংশটা থেকে প্রচণ্ড পরিমাণে অ্যালার্জি মতন সমস্যাগুলো বেড়ে যায়, শ্বাসকষ্টের মতন সমস্যা বেড়ে যায়, সর্দি কাশির সমস্যাটা আরও বেড়ে যায়। তো এই সর্দি কাশি চলাকালীন বাচ্চাদেরকে ডিম, বিশেষ করে ডিমের সাদা অংশটা কিন্তু দেওয়া উচিত না। 3 নম্বর যে খাবারের কথা বলবো সেটা হচ্ছে বাদাম, মানে ড্রাই ফ্রুটস, বিশেষ করে আমন্ড বাদাম। এর থেকে কিন্তু অ্যালার্জির মতন সমস্যা বাচ্চাদের হয়ে থাকে। আর ওই পার্টিকুলার সর্দি কাশির টাইমে হাঁচি কাশি গলা ব্যথা জ্বর এই সময়গুলোতে যদি বাচ্চাদেরকে সেগুলো খাওয়ানো হয়, ড্রাই ফ্রুটস বা আমন্ড বাদাম, তো সেক্ষেত্রে কিন্তু সমস্যা বেড়ে যেতে পারে। 4 নম্বর যে টাইপের খাবারের কথা বলবো সেটা হচ্ছে গম এবং গমের থেকে তৈরি কোনো রকম প্রোডাক্ট, অর্থাৎ হুইট এবং হুইট যে কোনো প্রোডাক্ট। যেমন হতে পারে গম থেকে আপনি রুটি তৈরি করেছেন, তো এই সময় রুটিটা না দিলে ভালো হয়। ডালিয়া বাচ্চাদেরকে এই সময় না খাওয়ালে ভালো হয়। গমের থেকে যদি সুজি হয়ে থাকে তো সুজিটা এই সময় না দিলে ভালো হয়। তো এরকম গম বা গম থেকে তৈরি হয়েছে যে যে প্রোডাক্টগুলো আছে, সেই প্রোডাক্টগুলো এই কটা দিন বাচ্চাদেরকে না খাওয়ানোই ভালো। 5 নম্বরে যে খাবারটার কথা বলবো, যে টাইপের খাবারের কথা বলবো যেগুলো বাচ্চাদেরকে এই সময় খাওয়ানো উচিত না, সেটা হচ্ছে টক জাতীয় কোনো রকম ফল, বিশেষ করে লেবু। কোনো রকম লেবুই কিন্তু, মানে টক ফল কিন্তু, লেবু কিন্তু এই সময় বাচ্চাদেরকে খাওয়ানো উচিত না। বাচ্চাদের ক্ষেত্রে এই টক জাতীয় ফল বা লেবু, এর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে এবং এগুলো ইমিউনিটি বুস্ট আপ করতে সাহায্য করে। যখন নর্মাল টাইম থাকে সেই সময় আমরা বাচ্চাদের ইমিউনিটি বুস্ট আপের জন্য এই টক ফল বা লেবু এগুলো আমরা, মানে ভিটামিন সি যুক্ত খাবারগুলো আমরা খাওয়াতে পারি যখন নর্মাল বাচ্চা সুস্থ রয়েছে সেই সময়। বাট যে টাইমে বাচ্চার সর্দি কাশি ঠান্ডা লাগা গলা ব্যথা শ্বাসকষ্টের মতন সমস্যা চলবে, সেই টাইমে কিন্তু এই টক জাতীয় ফলগুলো থেকে, লেবু থেকে এই সমস্যাটা আরও বেড়ে যায়। বাচ্চাদের এখানে গলার কাছে কষ্ট হয়, বাচ্চাদের শ্বাসকষ্টের মতন সমস্যা হতে পারে, সর্দি নাক দিয়ে বেরোনোটা বেড়ে যেতে পারে, কাশি বেড়ে যেতে পারে। 6 নম্বর যে খাবারটার কথা বলবো সেটা হচ্ছে সাবু। কিছু খাবার আছে যেগুলো একটুখানি হরহরের মতন হয়, মানে যার মধ্যে একটু, মানে কি বলবো,
এই যেন মনে হয় সেগুলো একটুখানি পিচ্ছিল টাইপের হয়। এগুলো কিন্তু এরকম শ্লেষ্মাগুলোকে বা মিউকাসগুলোকে বাড়িয়ে দিতে সাহায্য করে, মানে বাড়িয়ে দেয়। এবার এই সমস্যাগুলোর মধ্যে দিয়ে যারা গেছে, মানে যারা যায়, তারা খুব সূক্ষ্মভাবে ধরলে ব্যাপারগুলোকে লক্ষ্য করলে বুঝতে পারে। সেই জন্যই আপনাদের সাথেও এগুলো শেয়ার করছি। তো আপনারা চাইলে কিন্তু আপনাদের বাচ্চাদের যখন সর্দি কাশি চলবে, এই জন্য এই খাবারগুলোকে অ্যাভয়েড করতে পারেন, এতে অনেকটাই উপকার হয়। এবার 7 নম্বর যে খাবারটার কথা বলবো, যে ফলটার কথা বলবো, সেটা হচ্ছে কলা। কলাতে এমন কিছু উপাদান থাকে যেগুলো বাচ্চাদের এই শ্লেষ্মাটাকে বা মিউকাসটাকে বাড়িয়ে দেয়। সেখান থেকে শ্বাসকষ্টের মতন সমস্যা বেড়ে যেতে পারে, গলা ব্যথার মতন সমস্যা বেড়ে যেতে পারে, হাঁচি কাশি সমস্যা বেড়ে যেতে পারে, বাচ্চার কষ্ট হতে পারে। 8 নম্বর যে খাবারটার কথা বলবো সেটা হচ্ছে টক দই। টক দই এই টাইমগুলোতে বাচ্চাকে দেবেন না। আপনি নর্মাল টাইমে বাচ্চাকে ভালোভাবে টক দই খাওয়ান, তাতে কোনো রকম অসুবিধা নেই। পেট খারাপের সময়ও টক দই খাওয়ানো যেতে পারে, বাট সর্দি কাশি ঠান্ডা লাগার সময় টক দইটা খাওয়াতে যাবেন না। 9 নম্বরে বলবো পুঁই শাকের কথা। পুঁই শাকের মধ্যেও এমন কিছু উপাদান থাকে যেগুলো এই খেলে বাচ্চাদের অ্যালার্জি বা সেখান থেকে শ্বাসকষ্টের মতন সমস্যা বেড়ে যেতে পারে। 10 নম্বর যে খাবারটার কথা বলবো সেটা হচ্ছে চিংড়ি মাছ এবং কাঁকড়া, ইলিশ মাছ। এই মাছগুলোর থেকেও কিন্তু বাচ্চাদের এই সর্দি কাশি শ্বাসকষ্টের মতো সমস্যাটা বেড়ে যেতে পারে। 11 নম্বর যে খাবারটার কথা বলবো সেটা হচ্ছে ঢ্যাঁড়স বা ভেন্ডি। এর মধ্যেও দেখবেন একটা পিচ্ছিল পিচ্ছিল ভাব থাকে। তো এই টাইপের খাবারগুলো কিন্তু শ্লেষ্মা বা সর্দি কাশি গলা ব্যথার মতন সমস্যাটাকে বাড়িয়ে দেয়। এই জন্য বাচ্চাকে এই টাইমগুলোতে ঢ্যাঁড়স বা ভেন্ডি খাওয়াতে যাবেন না। 12 নম্বর যে খাবারটার কথা বলবো সেটা হচ্ছে কাঁচা পেঁপে। কাঁচা পেঁপে আমরা অনেক সময় সবজির মধ্যে অ্যাড করে থাকি, বাট কাঁচা পেঁপে থেকেও কিন্তু অনেক সময় অনেক রকম সমস্যা হয়ে থাকে। 13 নম্বর যে ইনফরমেশনটা শেয়ার করবো সেটা হচ্ছে এই সময়গুলোতে বাচ্চাদেরকে বিউলির ডাল, যেটা হয় আমরা গরমকালে খাই, তো এই বিউলির ডাল থেকে কিন্তু ঠান্ডা লাগার মতন সমস্যাটা বেড়ে যেতে পারে, যেটা অলরেডি বাচ্চার যে সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে সেটা বেড়ে যেতে পারে। 14 নম্বর যে খাবারটা অ্যাভয়েড করার কথা বলবো সেটা হচ্ছে ডাবের জল। এই ডাবের জল বিশেষ করে সন্ধ্যেবেলার টাইমে খেলে কিন্তু বাচ্চাদের সমস্যা হতে পারে। 15 নম্বর যে খাবারটা এই টাইমে বাচ্চাদেরকে না দিলেই ভালো হয় সেটা হচ্ছে যে কোনো রকম মিষ্টি, মানে খুব মিষ্টি দিয়ে বানানো কোনো রকম খাবার কিন্তু বাচ্চাদের এই শ্লেষ্মা বা মিউকাসকে বাড়িয়ে দেয়, ঠান্ডা লাগার সমস্যাটাকে বাড়িয়ে দিতে পারে। আমি এতগুলো একটা মানে টাইপ অফ ফুডের নাম বললাম যেগুলো খেলে সর্দি কাশির সময় বাচ্চাদের সমস্যা বেড়ে যাওয়ার চান্স থাকে। তো তার মানে এই না যে সব বেবিদেরই সব কটা থেকেই সর্দি কাশির সময় সমস্যা হবে। আবার এমন অনেক বেবি আছে হয়তো যাদের এই সর্দি কাশির সময়তে এই 14টা খাবারের মধ্যে 9টা খাবার খেলেই সমস্যা বেড়ে যেতে পারে। তো এরকম কিন্তু হতে পারে, কম বেশি হতে পারে, বাট সাধারণত যে খাবারগুলো থেকে সমস্যা হয়ে থাকে এরকম 12, 13, 14 রকমের খাবারের কথা আপনাদের সাথে শেয়ার করলাম। আমাদের চাইলে এই খাবারগুলো অন্তত ওই কটা দিন বাচ্চাদেরকে না খাওয়াতেই পারেন। এবার আপনাদের সাথে শেয়ার করবো তাহলে বাচ্চাদেরকে খাওয়াবো কি, তাহলে এই টাইমগুলোতে আমরা বাচ্চাদেরকে কী কী খাওয়াতে পারি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন, বাচ্চাদেরকে এই টাইমে আপনি 3 বেলায়, যদি বাচ্চা একটু বড় হয়ে যায় বা মা যদি ব্রেস্ট ফিডিং করে বাচ্চাকে ব্রেস্ট মিল্ক খাওয়াতে চাইছে, তো এই টাইমের খুব ভালো হচ্ছে নর্মাল যে ভাত হয়, গরম গরম যে ভাত হয়, সেই ভাত অবভিয়াসলি গরম যেন হয়, কোনো রকম পান্তা ভাত এই সময় খাওয়াতে যাবেন না। তো গরম যে ভাত হয় সেই ভাত, আলু সেদ্ধ, তারপরে ডাল সেদ্ধ মেখে সেটা বাচ্চাকে খাওয়াতে পারেন। কারণ এই ভাতের থেকে অ্যালার্জি হওয়ার সম্ভাবনাটা যেহেতু কম থাকে, মানে ভাতের থেকে যেহেতু অ্যালার্জি হয় না, ফলে ভাত থেকে ঠান্ডা বেড়ে যাওয়ার মতন সম্ভাবনাটাও থাকে না যদি ভাতটা কিনা টাটকা হয় এবং গরম হয়। তো গরম ভাত, আলু সেদ্ধ, ডাল সেদ্ধ দিয়ে বাচ্চাকে খাওয়াতে পারেন। চাইলে 2বার 3বার বাচ্চাকে এই খাবারই ঘুরিয়ে ফিরিয়ে দিতে পারেন। এর থেকে বাচ্চা প্রোটিনও পাবে, কার্বোহাইড্রেটও পাবে, এবং চাইলে ঘি গরম করে নিয়ে সেইটাও ভাতে মেখে দিতে পারেন, তাহলে বাচ্চা অল্প একটু আধটু ফ্যাটও পেয়ে যাবে। এছাড়া বাচ্চাকে এই টাইমগুলোতে নর্মাল মাছের ঝোল দিতে পারেন। এই সময় বাচ্চাদেরকে চিকেনের আইটেম খাওয়াতে পারেন, কিছু সবজি দিয়ে চিকেন বানিয়ে দিতে পারেন, চিকেনের স্টু বানিয়ে বাচ্চাকে টিফিনের টাইমে দিতে পারেন, সন্ধ্যাবেলায় দিতে পারেন। বাচ্চাদেরকে ডাল দিয়ে, সবজি দিয়ে, ভাত দিয়ে খিচুড়ি বানিয়ে খাওয়াতে পারেন। খিচুড়ি খুব ভালো একটা আইটেম এই সময় বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য। এই সময় বাচ্চাকে চিড়ে জলেতে একটু ফুটিয়ে নিয়ে সেটা বাচ্চাকে খেতে দিতে পারেন। এই সময় বাচ্চাকে মুড়ি খেতে দিতে পারেন, মুড়ি গুঁড়ো করে নিয়ে সেটা বাচ্চাকে খেতে দিতে পারেন। এই সময় বাচ্চাকে ওটস খেতে দিতে পারেন। এইগুলো থেকে কোনো রকম কোনো সমস্যা হয় না, সাধারণত এগুলো থেকে কোনো রকম অ্যালার্জি হয় না। তো এগুলো কিন্তু বাচ্চাকে খেতে দিতে পারেন। এবার এগুলো খাওয়াতে গেলে দুধ তো অ্যাড করতে পারবেন না, তো এই জন্য এগুলোকে জলের মধ্যে একটু ফুটিয়ে নিয়ে সামান্য একটু মিছরি বা তাল মিছরি অ্যাড করে সেটা বাচ্চাকে খেতে দিতে পারেন। যখন এরকম সর্দি কাশি সমস্যা চলবে বাচ্চাদের, মিষ্টি টাইপের হবে এরকম ফল আগে টেস্ট করে দেখে নেবেন, তারপর সেই ফল বাচ্চাকে খাওয়াতে পারেন। চাইলে আপেল খাওয়াতে পারেন। যদি বাচ্চার খেতে অসুবিধা হয় আপেলের পিউরি করে এই সময় বাচ্চাকে দিতে পারেন। কটা দিন বাচ্চার পেটটা যাতে ভরে এবং মোটামুটি যাতে বাচ্চার রিকভারির দিকে এগোয়, সেই জন্য কিন্তু আমাদের বুঝে শুনে বিভিন্ন রকম খাবার ঘুরিয়ে ফিরিয়ে বাচ্চাকে দিতে হবে, এবং বেশ কিছু রকমের খাবার এই কদিন বাচ্চাদেরকে খাওয়ানো থেকে আমাদের বিরত থাকতে হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটা। আমাদের চ্যানেলের সঙ্গে অবশ্যই অ্যাটাচ থাকবেন। থ্যাংক ইউ।